নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন নিমাই গার্ডেন। বন্ধুরা, আজকে যে পেয়ারাটা দেখছেন এটা হচ্ছে গোল্ডেন রেড পেয়ারা। দেখো কত ছোট গাছে, মাত্র 3-4 মাসও লাগিয়েছি। দেখো কত ছোট গাছে ফলন হয়েছে। দেখো এখানে দুটো ছিল, কাল তুলে নিয়েছে। দেখো এখানটায় দুটো ছিল, এখানটা একটা রয়েছে, আর এদিকে ছিল সব কাটা হয়েছে, আবার জোড় কলম বাঁধা হয়েছে। দেখো তো বন্ধুরা, এটাও আপনারা ইচ্ছে করে লাগাতে পারেন ছাদে কিংবা মাটিতে। এটা কমার্শিয়াল ভ্যারাইটি, এটা আপনারা লাগাতে পারেন। তো ভিডিওটা আজকে এইখানেই রাখছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বন্ধুরা একটা লাইক করবেন।